আজ বানাবো চিংড়ি পনির দিয়ে ফুলকপির তরকারি। ফুলকপিটা আমি ভেজে তুলে নেব। আমি সাদা জিরে দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা ছেড়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, একটু চিনেবাদাম বাটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো, ভালো করে কষে জল দিয়ে দেবো। হয়ে গেছে, ভেজে রাখা টা দিয়ে দেবো। মাখা মাখা তরকারি হবে। পনির চিংড়ি দিয়ে ফুলকপি তরকারি রেডি। আমি গরম মশলা ছড়িয়ে দেবো, ধনেপাতা কুচোনো দিয়ে আমি নামিয়ে নেব।